নমস্কার, কোয়েলের গানে গানে রান্নার আজকের ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বুধবার, সকাল এখন 6:30 মতো বাজে, আর আমি বেরিয়ে পড়েছি একটু চিকেন আনার জন্য। চিকেনওয়ালা এসে দিয়ে গেছে, ওই যে সিকিউরিটি কিওস্ক দেখতে পাচ্ছেন, ওখানে ওরা এসে নিয়ে আসে, আমরা গিয়ে কালেক্ট করে নিই। দাঁড়ান, যখন এসছি এখানে, এই পাশে একটা জিনিস আপনাদেরকে দেখায়। এই যে ওয়াটার বডি দেখতে পাচ্ছেন, এই আমাদের কমপ্লেক্সের একটা বড় বৈশিষ্ট্য এই ওয়াটার বডি। দেখছেন কেমন হাঁস ঘুরে বেড়াচ্ছে? একজন দাদা আছেন যিনি হাঁস এখানে রেখেছেন, একটা ঘরও করে দেওয়া হয়েছে ওদের জন্য। কি ভালো লাগে না? সেই পুরনো দিনের কথা মনে পড়ে। আর এই ওয়াটার, যেহেতু এখন কলকাতায় প্রচণ্ড গরম, তো আমাদের পাম্প করে জল তুলে পুকুরের মধ্যে জল দেওয়া হয়, নইলে সমস্ত মাছ, বিভিন্ন লাল হলুদ সবুজ মাছগুলো সমস্ত মারা যাচ্ছিল। চলুন বাড়ি ফিরে যাই। ব্যাস, মাংসটা নিয়ে চলে এসেছি। মাসি খুব সুন্দর করে ধুয়ে দিয়েছে। এরপর সমস্ত কিছু কাটাকুটিও করে নিয়েছে। পেঁয়াজ, টমেটো, একটু গোটা গরম মশলা নিয়েছে, কটা কাঁচা লঙ্কা নিয়েছে, সুন্দর করে আলু কেটেছে। আর এই যে এখানে একটু মাছের ডিমের বড়া আর তেল মিশিয়ে একসাথে কটা বড়া ভেজে নেওয়া হবে। কড়াইয়ে তেল বসিয়ে তেজপাতা পাতা ফোড়ন দেওয়া হয়ে গেছে। এদিকে মাসি ডাল ভাত দুটোই বানিয়ে নিয়েছে, আর আমি ওপাশে চিকেনটা বানানোর প্ল্যানিং করছি। ব্যাস, আজকে ইচ্ছে আছে পুরো চিকেনটা নিজের হাতেই বানাবো। জানি না কি হয়, কারণ এরপর সমস্ত রেডি করে তো আমাকে আবার চিকেনটা রান্না করে নিয়ে যেতে হবে অফিসে। এত প্রচণ্ড গরম, যার জন্য ঘন ডাল খেতেই ইচ্ছা করছে না। অল্প একটু মুসুর ডাল রান্না করেছে, পেঁয়াজ আর রসুন সম্বর দিয়েছে। এটা মাছের ডিমের বড়া দিয়ে খেতে ভালোই লাগবে। সাথে অল্প একটু ঢ্যাঁড়স, আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা হবে, কুচি কুচি করে কেটে নিয়েছে। এদিকে আমার পেঁয়াজটা মোটামুটি কাজ করে ভাজা হয়ে গেছে। এরপর ধীরে ধীরে সমস্ত মশলা দিয়ে ওটাকে কষিয়ে নেওয়া হবে। এই যে ঢ্যাঁড়সও কাটা হয়ে গেছে, জাস্ট ভেজে নিলেই হবে। আজকের এই চিকেনটা মেনলি আমি বানাচ্ছি। আমার কয়েকজন জুনিয়র আবদার করেছে আমার কাছে যে দিদি একটু চিকেন বানিয়ে নিয়ে এসো কষা করে। তো আজকে আমাদের সব একসাথে খাওয়া দাওয়া হবে অ্যাকচুয়ালি অফিসে। আমরা একটা হোম ডেলিভারিতে অর্ডার দিয়েছি, ভাত, ডাল, আলু ভাজা, বেগুনি, এই সমস্ত জিনিসপত্রের, আর সাথে টক দই। তো আমি চিকেনটা এখান থেকে বানিয়ে নিয়ে যাব, বাকিটা বাইরে থেকে চলে আসবে। তো দেখুন, মানে লাইট করেই চিকেনটা বানানোর চেষ্টা করছি। দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, একটু কাশ্মীরি মির্চ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। ব্যাস, এই কটা জিনিস দিয়েই পুরো চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব, আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ডাল যেহেতু থাকছে, খুব বেশি ঝোল প্রয়োজন হবে না। ওরা চেয়েছে একটু চিকেন কষা খেতে। আদা রসুনের কাঁচা গন্ধটা জাস্ট চলে গেছে। এরপর আমি সমস্ত চিকেনটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। পুরো চিকেনটা ভালো করে ওপর নিচ করে মশলার সাথে মাখিয়ে এবার কষিয়ে নেওয়ার পালা। বাকি থাকছে টমেটো, কাঁচা লঙ্কা, এগুলো ধীরে ধীরে সমস্ত পরপর টমেটো, কাঁচা লঙ্কা সব অ্যাড করে দিচ্ছি, আর গ্যাসের আর ফ্লেম কমিয়ে দিয়ে ধীরে ধীরে এটাকে কষাতে দিচ্ছি। একটু সময় লাগবে, প্রায় ঘন্টাখানেক মতো লাগবে এটা পুরোটা প্রিপারেশনটা তৈরি করার জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। নুনটা পুরো চিকেনটার সাথে মাখিয়ে ওপর নিচ করে দিলাম। আর এবার এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা আলুগুলো। সমস্ত আলু, চিকেন, মশলা একসাথে ওপর নিচ করে ভালো করে ভেজে নিলাম ধীরে সুস্থে। আর পরিমাণ মতো অ্যাড করব আলুর দম মশলা। আলুর দম মশলা ভালো করে দিয়ে আবার ওপর নিচ করে ভালো করে মাখিয়ে নেব পুরোটা। ভাজতে থাকবো বেশ খানিকক্ষণ। দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, কারণ নুন ঝাল পরিমাণ মতো না হলে না মাংসের ঠিক টেস্ট আসে না। আরেকবার ভালো করে নেড়ে চেড়ে এরপর ধীরে সুস্থে একটুখানি জল দিয়ে আবার কষিয়ে নেব, কারণ নইলে তলায় লেগে যাচ্ছে। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ব্যাস, সমস্ত মাংস, গরম মশলার গুঁড়ো সব একসাথে মিশিয়ে ভালো করে নেড়ে নিলেই তৈরি আজকের চিকেন কষা। চলে এসছে হোম ডেলিভারির খাবার, আলু ভাজা, বেগুনি, মাসির বানানো মাছের ডিমের বড়া চলছে সার্ভ। এখানে আমরা একটু স্যালাড কেটে নিয়েছি, পেঁয়াজ, শসা, লেবু, লঙ্কা, বেগুনি, আর এই রয়েছে আমাদের প্লেট। ওর মধ্যে কি রয়েছে ম্যাম? এর মধ্যে ভাত। কি কি আছে বলো? শসা, লেবু, পেঁয়াজ, ভাত, সাদা ভাত,
বেগুনি, মাছের ডিমের বড়া, আলু ভাজা, বাঁধাকপি, এখানে আছে হচ্ছে ডাল, আর এটা হচ্ছে চিকেন। আচ্ছা এক্সট্রা স্যালাড আছে। আচ্ছা। আমাদের সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।